বন্যাক্ষয় সমস্যার বৈজ্ঞানিক স্থায়ী সমাধান। অন্যান্য আসাম ফাউন্ডেশন, অন্যান্য আসাম ইনোভেশন, অষ্টলক্ষ্মী নর্থ ইস্ট ইন্ডিয়া ফাউন্ডেশন এবং নর্থ ইস্ট গার্লস স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। 28 লক্ষ কোটি টাকা ব্যয় করেও বন্যাক্ষয়ের সমস্যা কোনো সমাধান পাওয়া যায়নি। সমস্যাকে সম্পদে রূপান্তরিত করার বিষয়ে বৈজ্ঞানিক আলোচনা। অনুষ্ঠানে অংশগ্রহণকারী 12 জন বিশেষজ্ঞর উপস্থিত থাকেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাই, প্রাক্তন সাংসদ রমেন ডেকা, ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল প্রতিষ্ঠানের অধ্যক্ষ ডক্টর মুকুল চন্দ্র বরাকে প্রমুখ করে আরও অনেক গণ্যমান্য ব্যক্তি। পরিকল্পনার অভাবেই বন্যাক্ষয়ের সমস্যার সমাধানে ব্যর্থ সরকার। সরকারি প্রকল্প ব্যর্থ হয়েছে। যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেই ধরনের নেওয়া হচ্ছে না বলে এই মন্তব্য করছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাই। এদিকে প্রাক্তন সাংসদ রমেন ডেকাও বলেছেন সরকারের ব্যর্থতার কথা। হিসাবে যদি আমার মৰিগাঁও সমষ্টি মানে জিলা আমার লাহোরগাঁও সমষ্টি বহু এটা পঞ্চায়তৰ আজি এক্সিষ্টেঞ্চ নাই। খুব 4-5টা পঞ্চায়ত এতিয়া এক্সিষ্টেঞ্চ নাই। এই গোটেইখিনি ব্ৰহ্মপুত্ৰৰ বুকুত গুচি গৈছে না। তাক আমি ৰিক্লেইম কৰিব লাগিব। মানুহ চব ক'ত যাব? আৰু ব্ৰহ্মপুত্ৰত যদি এখন হেৰিত যদি পানী থাকে এনেকৈ থাকিলেতো এইপিনে ফৰ্চটো আহিবই। ফৰ্চটো ইপিনে আহিব, যদি ইপিনে ইৰোজন কৰি যাব একদম লেভেল কৰি ৰাখিলে তাতে মানে মাজেদি তেনেকৈ তাৰ ডেপটো মেইনটেইন কৰি যাব। গতিকে এনেকুৱা কিছুমান কথা আছে, এইটো মোৰ নিজৰ পাৰ্চনেল অবজেকশ্যন। আই এম নট এ টেকনিকেল এক্সপাৰ্ট। নিউজ ডেস্ক রিপোর্ট, অসমাদিত্য।